হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ইয়ামথাং ভ্যালি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। লেটস গো। প্রকৃতির সৌন্দর্য কে না ভালোবাসে? প্রত্যেকটা মানুষই প্রকৃতিকে ভালোবাসে, কিন্তু সেই প্রকৃতির ডাকে সাড়া দিয়ে যদি কেউ অসুস্থ হয়ে যায়, সেটা একটু মনে হয় মানুষের জন্য ইতস্তত বোধের সৃষ্টি করবে। তো আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা যখন ইয়ামথাং ভ্যালিতে যাই, তখন আমাদের মাঝে একজন ছিল। আহ, এই যে আপনারা দেখছেন পিছনে, এই রহিম বাদশা এর নাম। তো আমরা ইয়ামথাং ভ্যালি ঘুরি। ঘোরার পরে যে সমস্যাটা হয়, ওখানে গিয়ে ওর একটু প্রেশার ছিল। প্রেশারের কারণে হঠাৎ করেই বলছে যে ওর নিঃশ্বাসের একটা প্রবলেম হচ্ছে। তো আমরা একটু ভয় পেয়ে যাই। তারপরে আমরা হাঁটাহাঁটি বন্ধ করি। আহ, তারপরে ও ওখানে যে বেঞ্চগুলো থাকে সেখানে সে বসে যায়। বসে গিয়ে সে বেশ কিছুক্ষণ বসে থাকে, কারণ সে হাঁটতে পারছিল না, তার নিঃশ্বাসের সমস্যা হচ্ছিল। আর আসলে ইয়ামথাং ভ্যালির উচ্চতা যেহেতু 12,000 ফিট উঁচুরে, তো এই জন্য যারা শারীরিকভাবে আপনারা একটু অসুস্থ, বিশেষ করে যাদের প্রেশার আছে, ডায়াবেটিসের প্রবলেম, হাড়ের প্রবলেম, তাদের জন্য একটু ঝুঁকিই হবে। কারণ এই জায়গাটাতে গিয়ে বিশেষ করে অক্সিজেনের মাত্রা হয়তো বা কমে যায়। দেখুন আপনারা আমাদের ওই রহিম সাহেব উনি বসে গেছে, কারণ উনি আর চলতে পারছিল না। সে বারবার হাঁপাচ্ছিল এবং সে বলছে যে তার নিঃশ্বাসের খুব সমস্যা হচ্ছিল। তো আমরাও এখান থেকে একটু বুঝতে পারি যে যেহেতু আমরা এত উঁচুতে আসছি, হয়তো অক্সিজেন লেভেল সবার হয়তো ঠিক থাকবে না, কারণ সবার শারীরিকভাবে সব এক যে বসে আছে উনি, সবাই এক হবে না। তো এখান থেকে বুঝতে পারছি। তো এই জন্য আপনাদের প্রতি আমাদের সাজেশন হচ্ছে, যারা আসবেন, যাদের এই ক্ষেত্রে একটু সমস্যা আছে, পেশাগত দিকে বা শারীরিকভাবে যারা একটু আনফিট, তারা এখানে একটু সাবধানতা অবলম্বন করেই আসবেন। আর তাছাড়া এমনি সব কিছুই ঠিক আছে। এই হচ্ছে এই ভিডিওটার মূল বিষয় ছিল। এই জন্য আমি আপনাদেরকে বারবারই সাবধান করছি, আপনারা এটা ভেবে চিন্তেই তারপর ইয়ামথাং ভ্যালি ভ্রমণে অবশ্যই আসবেন। চমৎকার দৃশ্য চারপাশ। আসলে পৃথিবী যে কত সুন্দর, এখানে না আসলে, নিজের চোখে না দেখলে কখনো বোঝা যাবে না। আসলে আমরা হয়তো ছবিতে দেখি, ছবির সৌন্দর্যটা অন্যরকম, কিন্তু খালি চোখে দেখার যে কি, সেটা আসলে আমরা না দেখলে, নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবো না। চারপাশ শুধু পাহাড় আর পাহাড়, মাঝখানে আমরা, এবং উচ্চতা এতটাই বেশি যেগুলো খুব, যারা প্রকৃতিপ্রেমী আমার মনে হয় তাদেরকে খুব কাছে থেকে টানবে এরা। তাই আমার মনে হয় যারা প্রকৃতিকে ভালোবাসে, আল্লাহ তাআলার সৃষ্টিকে ভালোবাসে, সৃষ্টিকে ভালোবাসে, তারা অবশ্যই এই জায়গাগুলোতে ভ্রমণ করবে এবং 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 এখানে অবশ্যই আসবে। আমরা এখন নিচে যাচ্ছি, নিচের দিকে আমাদের একটা ঝর্ণা বয়ে যাচ্ছে পানির, সেখানে অসংখ্য মানুষ আসে। নিচে আমরা যাই, নিচে গিয়ে দেখি এখন কি অবস্থা।